রেডিউড হোয়াটসঅ্যাপ, আমি অনেকদিন পর ভ্লগে ফিরছি। আমি ভেবেছিলাম যে আমার আর ভ্লগে ফেরা হবে না, তো আমি আবার ভাবছি যে ভ্লগে আমার ফেরা উচিত। তো আমি এতদিন যে কি করেছি আর কিসের মধ্যে ছিলাম, সেইগুলো আমি এখন তোমাদেরকে দেখাবো। আমি এই এত কয় মাসের মধ্যে অনেকগুলো পাখি কিনেছিলাম, তো তার পিছনে অনেকটা টাইম ওয়েস্ট হচ্ছিল আমার। তো তার পিছনে টাইম দিতে যে আমার ভ্লগ করা হচ্ছিল না। তো এখন আমি ভাবছি যে আমার আবার ভ্লগ কন্টিনিউয়াসলি করা উচিত। তো এখন আমি আবার ভ্লগ কন্টিনিউয়াসলি করব। তো আমার পাখিদের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, চলো। আর বাইরে খুব ঠান্ডা পড়তেছে, এখন শীত শীত পড়ে গেছে অলরেডি। আর আমার অনেক সকাল, তো এখন এখন একটু শীত শীত করতেছে। তো যাই হোক, চলো আমি আমার পাখিদের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, চলো। তো এই হলো আমার পাখির ছোট্ট একটা ঘর। আর আমার কাছে আছে এই যে একজোড়া ইয়েলো গোল্ডিয়ান ফিন্স। এটাকে অনেকে বলে প্রিন্স, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এটা হচ্ছে ফিন্স। আর আমাদের দেশের যে চড়ুই পাখিগুলো আছে, ওইগুলো এক ধরনের ফিন্স জাতীয় পাখি। হ্যাঁ, তো এইগুলোর নাম প্রিন্স বা ওই প্রিন্স কি বলে আর কি। এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুল। আর এরা কিন্তু প্রচন্ড আকারে ভয় পায়। আমি প্রথম দিকে কিন্তু এই পাখিগুলো একদমই নিতে চাচ্ছিলাম না। পরে এদের যে কালার, ভাই, এদের সেই কালার দেখে আমি এদেরকে নিচ্ছি আর কি। দেখো, প্রচন্ড ভয় পাই, প্রচন্ড ভয় পাই, অনেক ভয় পাই। এটা হচ্ছে আমার ফিমেল। এই যে এই সাইডে যেটা, এটা ফিমেল। আর ওইটা হচ্ছে মেল। মেলটার কালার একটু ব্রাইটনিং হয় সব ক্ষেত্রে, সব ফিন্সের ক্ষেত্রেই। কিন্তু এগুলো সব প্রচণ্ড ভয় পায়। আর এই পাশে আমার আছে ফিঞ্চের আর একটা প্রজাতি, বেঙ্গলি ফিঞ্চ। এটা হচ্ছে ফোস্টার। হ্যাঁ, ওই যে ভেতরে একটা ডিম দেখতে পাচ্ছ, ওইখানে দুইটা ডিম দিয়েছিলাম আমি। এই দুইটা ডিমই হচ্ছে তোমার প্লাস্টিকের ডিম। আর এর মধ্যে হচ্ছে মজার একটা বিষয় আছে এই পাখিদের মধ্যে, যে এদের কাছে তুমি যাদের ডিমই দিবা, এরা কিন্তু বসে পড়বে। এরা দেখবে না যে আসলে আমি কার ডিম দিয়েছি, ওদের ডিম কিনা। হ্যাঁ, তো এদের মধ্যে একটা মজার বিষয় আছে এইটাই। আর আমি প্রথম দিকে যে পাখিগুলো কিনেছিলাম সেগুলো হচ্ছে তোমার এই যে ডাব, ওয়েট, হচ্ছে ডায়মন্ড ডাব, একটা আছে ক্রিস্টাল হোয়াইট। এটা ডিমের উপর আছে। আর এইটার ডিম আমি এইটার কাছে দিয়েছিলাম, কারণ এরা দুইটা বাচ্চা খুব সুন্দরভাবে খাওয়ায় আর সুন্দরভাবে বড় করে। তো এই জন্য আমি এই ক্রিস্টাল হোয়াইটের ডিমগুলা এদের কাছে দিয়ে দিয়েছিলাম, যার কারণে এরা এখন বাচ্চায় আছে আর ওদের ডিম দিয়ে এরা বসে আছে। তো যাই হোক, এরা ক্যামেরার সামনে এতটা অভ্যস্ত না, যার কারণে একটু বেশি ভয় পাচ্ছে। আর এইটা ছিল আমার বাসার মাস্টার পেয়ার। মানে মাস্টার পেয়ার বলতে যে সলিড ডিম বাচ্চা করে এমন কিচ্ছু না। এ হচ্ছে আমার বাসায় প্রথম ডিম পাড়ছিল। আমি যখন কিনে আনি, তারপরে জোর দেওয়ার পরে এরা প্রথম হচ্ছে ডিম দিয়েছিল। আর প্রথম বাচ্চা উঠাইছিল, কিন্তু মাথা বেড়ে হয়েছিল, কারণ এরা অত সুন্দরভাবে খাইতে পারতো না। আমি এখন পাখির ঘরেই আছি, কিন্তু এই পাখির ঘরে আহ, কম আলো ঢোকার কারণে আমার ভিডিওটা হয়তো বা ক্লিয়ার আসছে না। তো যাই হোক, তো এতদিন আমি ছিলাম এই পাখির মধ্যেই ছিলাম। পাখির ঘরে আছি এখন। তো এখন থেকে কন্টিনিউয়াসলি ব্লগ করবো। আর অবশ্যই পাখিগুলো আর রাখবো না, পাখিগুলো আমি সবই সেল করে দিচ্ছি। কিন্তু এই গোল্ডিয়ান যে পাখিগুলো আছে, এই ফিন্স, আবার হচ্ছে ডিম দিবে, ডিম দেওয়ার মতো হয়ে গেছে। তো এদের কাছ থেকে একবার বাচ্চা নেওয়ার ইচ্ছা আছে, দেখি। একবার বাচ্চা নিয়েছিলাম, কিন্তু পোস্টারে তোমার হচ্ছে খাওয়াতে খাওয়াতে ক্যাঙ্কার রোগ হয়েছিল। এই ক্যাঙ্কার রোগ সম্পর্কে আমি জানতাম না, আমি প্রথম ব্রিডার ছিলাম। তো এই জন্য হচ্ছে আমার বাচ্চাগুলো হচ্ছে মারা গেছে। যাই হোক, এখন এদের কাছে প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি আমি এই জন্যে যে অন্য সময় এই গোল্ডিয়ান যখন ডিম দিবে, সেই ডিমগুলো এখানে এই এর কাছে দিয়ে আমি আবার ফোটাবো, এমন কোনো ইয়ে না। এরা হচ্ছে মূলত অনেক চেঁচামেচি করতেছিল আর হচ্ছে দাপাদাপি করতেছিল, যা হচ্ছে
দেখে তোমার ডায়মন্ড ডগও ভয় পাচ্ছিল, যার কারণে আমি হচ্ছে আবার এগুলো চেঞ্জ করে দিয়েছি, যে এর কাছে প্লাস্টিকের ডিম দিয়েছি আর এর এই খোপগুলো দিয়ে দিয়েছি। আর আর ডায়মন্ড ডগ হচ্ছে প্রচণ্ডই ভয় পাই। এখন তো আমার সাথে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু আমার ঘরে যদি অন্য কেউ আসে তাহলে সে মানে প্রচুর প্রচুর পরিমাণে ভয় পায়। আর এখন আমি কথা বলছি, ক্যামেরা নিয়ে কথা বলছি, যার কারণে কিন্তু পাখিগুলো সবগুলাই হচ্ছে ভীতিকর অবস্থায় আছে। নড়াচড়া কম করতেছে, দাপাদাপি কম করতেছে, চিল্লাচ্ছে না। হ্যাঁ, কারণ এরা এখনো আমাদের এই ক্যামেরার সাথে অভ্যস্ত হয়নি। আর অভ্যস্ত হওয়ার দরকার নেই, কারণ এই গোল্ডিয়ানের কয়েকবার একবার মতো বাচ্চা নিয়ে আমি হচ্ছে সবগুলো পাখি সেল করে দিব। আমার আর পাখি পালার মতো কোনো ইচ্ছা নাই। আর মেন কথা হলো যে পাখি যারা পালে তারা মনে করো যে প্রথম যারা ব্রিডার হয় তারা হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণ দাম দিয়ে পাখিগুলা কিনে। এবার পরবর্তী সময় যখন এইগুলো আবার সেল করতে যায়, তখন হচ্ছে মানে যেই দাম দিয়ে সে কিনছিল সেই দামের অর্ধেক দামও সে পায় বলে আমার মনে হয় না। আর যার কারণে তারা হচ্ছে পাখির ব্রিডিংয়ের যে ব্যাপারটা থাকে, সে তারা হচ্ছে পাখি ব্রিডিং করাতে চায় না। আর নতুন কোনো প্রজাতির পাখি আর আনতে চায় না, এই কারণে আনতে চায় না যে যে দাম দিয়ে সে কিনছিল সেই দাম তো আর সে সেল করার সময় পাচ্ছে না। আবার এদিকে হচ্ছে খাবারের দাম বাড়ছে। আমি যখন প্রথম অবস্থায় পাখি কিনেছিলাম তখন আমার এই চীনার কেজি ছিল 70 টাকা করে, আর এখন 95 টাকা করে কেজি। আর এই 95 টাকা তো বড় বিষয় না, 100 টাকা পর্যন্ত কেজি ধরে ফেলবে। আর আমি জানি যে 100 টাকা কেজির খাবার কিনে এই পাখি পালা মানে এতটা ইজিয়েস্ট না। তো আমি এই পাখিগুলো সবগুলো হচ্ছে বিক্রি করে দিব। আর আমি এই পাখিগুলো যেখানে রাখছি, হ্যাঁ, মানে অনেক চিল্লায়, অনেক দাপাদাপি করে, আশেপাশে অনেকের সমস্যা হতেও পারে, হয়তো আমাকে বলে না। তো যাই হোক, আর আমার খুব শীত করতেছে ইয়ার। যাই হোক, তো এই পাখিগুলো সবই বিক্রি করে দেবো। গোল্ডিয়ান ওইটাই রাখবো, ওই যে ইয়েলো গোল্ডিয়ান ওইটা রাখবো। আর আজকে তোমার হচ্ছে বেঙ্গলি ফিঞ্চগুলা এক্সচেঞ্জ করতেছি আমি। যাই হোক, এক্সচেঞ্জ না, আমার এক ভাইকে দিয়ে দিচ্ছি। তার থেকে হচ্ছে তোমার হচ্ছে ইউরোপিয়ান পাল নিব। ইউরোপিয়ান পাল নেওয়ার একটাই উদ্দেশ্য, যেমন যেই 5টা বা 4টা যেই কয়টাই ডিম হোক, আমার সলিড বাচ্চা প্রয়োজন, কারণ আমি এই একবারই শেষ ব্রিড করাবো। আর এরপরে আমি পাখিগুলো সবই সেল করে দিব। তো যাই হোক, এবার থেকে কন্টিনিউয়াসলি ব্লগ মানে করার চেষ্টা করবো। আর এখন শীতকাল পড়ে গেছে, তো আমি শীত করতেছে, আমার গায়ে কিচ্ছু দেওয়া নেই, শুধু একটা গেঞ্জি পরা আছে। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে।